এই সপ্তাহের নতুন সিরিজের ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই সপ্তাহের ভিডিওটা দিতে একটু একদিন দেরি হলো, তার জন্য ক্ষমা করবেন। তো চলুন দেরি না করে আজকের যে সিটস রেটগুলো আছে সেগুলো দেওয়া শুরু করি। প্রথমে অন্ধ্রদানা থেকে শুরু করছি। অন্ধ্রদানা কলকাতা থেকে আমার কাছ থেকে যদি নেন তাহলে কলকাতা থেকে পাঠিয়ে দেবো, 6,000 টাকা করে কুইন্টাল হবে এবং তাহিরপুর থেকে 6,200 টাকা কুইন্টাল হবে। আসাম দানা স্টক শেষ, তাও জানিয়ে দিচ্ছি। আসাম দানা 5,200 টাকা কুইন্টাল লাস্ট কাজ হয়েছে এবং তাহিরপুর থেকে 5,400 টাকা। এখন আসাম দানা নেই, তাও রেটটা জানিয়ে দিলাম, 2-1 দিনের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে। ছোট ডিলাক্স দানা হবে, ছোট ডিলাক্স দানা 6,000 টাকা কুইন্টাল কলকাতা থেকে নিলে, তাহিরপুর থেকে নিলে 6,200 টাকা কুইন্টাল। বড় ডিলাক্স দানা 7,400 টাকা কুইন্টাল কলকাতা থেকে এবং তাহিরপুর থেকে নিয়ে 7,600 টাকা কুইন্টাল। পায়রার খাবার মাইলো রয়েছে, পায়রার খাবার মাইলো এটা খারাপ রয়েছে, এর থেকে ভালো কোয়ালিটিও রয়েছে। তো মাইলো কলকাতা থেকে নিলে পরে 3,500 টাকা কুইন্টাল পড়বে, তাহিরপুর থেকে নিলে 3,700 টাকা কুইন্টাল পড়বে। হাটকা কলকাতা থেকে নিলে 5,200 টাকা কুইন্টাল পড়বে, তাহিরপুর থেকে নিলে 5,400 টাকা কুইন্টাল পড়বে। মোটামুটি বাজ রয়েছে 30 কেজির ব্যাগ, ফ্রেশ কোয়ালিটি, কলকাতা থেকে নিলে 3,600 টাকা পড়বে, তাহিরপুর থেকে নিলে পরে 3,800 টাকা কুইন্টাল পড়বে। কাটিং ভুট্টা রয়েছে, এর থেকে আরেকটা ভালো কোয়ালিটিও রয়েছে। কাটিং ভুট্টা 3,400 টাকা কুইন্টাল পড়বে কলকাতা থেকে নিলে এবং তাহিরপুর থেকে নিলে 3,600 টাকা কুইন্টাল পড়বে। ওটস রয়েছে, কলকাতা থেকে নিলে 4,800 টাকা কুইন্টাল পড়বে, তাহিরপুর থেকে নিলে পরে 5,000 টাকা কুইন্টাল পড়বে। রাগি রয়েছে, কলকাতা থেকে নিলে 4,700 টাকা কুইন্টাল পড়বে এবং তাহিরপুর থেকে যদি কেউ নেন তাহলে 4,900 টাকা কুইন্টাল পড়বে। কুসুম রয়েছে 5,800 টাকা কুইন্টাল এবং তাহিরপুর থেকে নিলে 6,000 টাকা কুইন্টাল। সানফ্লাওয়ার দু রকম কোয়ালিটি রয়েছে, একটা সিঙ্গেল স্টেপ সানফ্লাওয়ার রয়েছে, সিঙ্গেল স্টেপ সানফ্লাওয়ার 8,400 টাকা কুইন্টাল, ডাবল স্টেপ সানফ্লাওয়ার রয়েছে 8,600 টাকা কুইন্টাল। আর হচ্ছে এদিকে ক্যাটল ফিশ বোন রয়েছে, ক্যাটল ফিশ বোনের যদি কেউ পেটি নেন তাহলে 550 টাকা করে কেজি পড়বে। আর ব্ল্যাক মিলেট, হোয়াইট মিলেট, রেড মিলেট রয়েছে। ব্ল্যাক মিলেট বস্তা 180 টাকা, হোয়াইট মিলেট বস্তা 160 টাকা এবং রেড মিলেট রয়েছে 160 টাকা বস্তা নিলে পড়বে, 25 কেজির ব্যাগ। ক্যানারি রয়েছে, কেউ যদি ব্যাগ নেন 180 টাকা করে পড়বে, বেলাক্সের ক্যানারি। আর মিক্স রয়েছে দু রকম, সানকনুরের মিক্স রয়েছে 220 টাকা কেজি, স্মল কনুরের মিক্স রয়েছে 165 টাকা কেজি। তো নতুন কোনো সিডস নেই। আর চিয়া সিডস রয়েছে, চিয়া সিডস যদি কেউ নেন 280 টাকা কেজি পড়বে। চিয়া সিডস দাম বেড়েছে। তো ভিডিওটা বেশি বড় না করে আজকে যে সংক্ষিপ্ত ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার নিজের পেটসকেও ভালো রাখবেন। ধন্যবাদ।